এই যে ব্যস্তময় জীবন, টানাপোড়েন, নিজের সুপ্ত স্বপ্নকে নিজের হাতেই হত্যা করি। তিলে তিলে কংক্রিটের জাদুর শহরে, ফ্যাসিস্ট পুঁজিবাদীদের বন্দিশালায় অলিখিত দাসত্ব মেনে নেওয়া ছাড়া আসলে আর কি বা করতে পারি? সময়ের স্রোতে ভেসে ভেসে কোনো অবেলায় হয়তো হারিয়ে যাব, নতুবা আমার সাথে ভেসে থাকা কচুরিপানাদের ফাঁকি দিয়েও শেষে পচে বিলীন হব এই মাটি পানির গড়া আপন ধারায়। তবুও আমার তো আশা জাগে, আমি আঁকড়ে ধরি আমার মা মাটির সবুজ বাংলাকে। ওই যে দেখা যায় শহর থেকে দূরে, পল্লী গ্রাম ছাড়িয়ে দিগন্ত জুড়ে সোনালী ফসলের ক্ষেত দুলে ওঠে পরাণ জোড়ানো ঝেরঝের বাতাসে। মাঠের ধারে সবুজ বন, সন্ধ্যা নামলেই নীড়ে ফিরে আসে ঝাঁকে ঝাঁকে শালিক, ময়নাটিয়া, ঘুঘু ডাকা শান্ত পাখিরা। মেঠো পথের দুপাশে সারি সারি খেজুর গাছ, তাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে সময়ের প্রাচীন সাক্ষী হয়ে। তুমি ভুলে গেছ, অনেক আগেই ভুলে গেছ, তবু এই তটে কেন ফিরে এলে? সেই কবেই তো তুমি চলে গিয়েছিলে তোমার প্রিয়তমার আঁচল ছেড়ে। আমি অপরাধের ন্যায় সব দায় স্বীকার করে নিই। প্রকৃতি আমার আপন প্রিয়তমা, তোমার কাছে চাই নিঃস্বার্থ ক্ষমা। হে আমার বাংলা, আমি তো সকাল দুপুর বিকেল বা মায়াবী সন্ধেতে তোমার বুকের জমিনে নিজেকে লেপ্টে দিতে চাই, কিন্তু পারি না। পুঁজিবাজারের হুল্লোড় ছেড়ে তোমার শীতল উষ্ণ দেহে সোনালী ফসলের গন্ধে মাতোয়ারা হয়ে সবুজ দুর্বা ঘাসের আঁচলে নিজেকে মেলে দিতে পারি না। তোমার সাথে মিষ্টি আলাপ করতে করতে শৈশবে ফিরে যেতে পারি না। তবু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আমি কথা দিচ্ছি, যতটুকু সময় পাই এই বন্দিশালা থেকে আমি বারবার ফিরে আসব তোমার সুবাস মাখা আঁচলের টানে।